হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ইংরেজিতে ব্রেকআপ নিয়ে কথা বলতে হয়। তাই দেরি না করে চলুন বন্ধুরা শিখে নেই কিভাবে আমরা ইংরেজিতে ব্রেকআপ করব। আই থিঙ্ক উই শুড ব্রেক আপ, অর্থাৎ আমার মনে হয় আমাদের ব্রেকআপ করা দরকার। এখানে আই থিঙ্ক মানে আমার মনে হয়, উই শুড মানে আমাদের দরকার, ব্রেকআপ মানে বিচ্ছিন্ন হওয়া। তাহলে আমার মনে হয় আমাদের ব্রেকআপ করা দরকার, এটার ইংরেজি হলো আই থিঙ্ক উই শুড ব্রেক আপ। হোয়াই আর ইউ ব্রেকিং আপ উইথ মি, অর্থাৎ তুমি আমার সাথে কেন ব্রেকআপ করছো। এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ব্রেকিং আপ মানে সম্পর্ক ছিন্ন করা, উইথ মি অর্থাৎ আমার সাথে। তাহলে তুমি আমার সাথে কেন ব্রেকআপ করছো, এটার ইংরেজি হবে হোয়াই আর ইউ ব্রেকিং আপ উইথ মি। ইউ শুড আস্ক ইয়োরসেলফ, অর্থাৎ এই প্রশ্নটা তোমার নিজেকে করা উচিত। এখানে ইউ শুড মানে তোমার উচিত, আস্ক মানে জিজ্ঞাসা করা, ইয়োরসেলফ মানে নিজেকে। তাহলে এই প্রশ্নটা তোমার নিজেকে করা উচিত, এটার ইংরেজি হবে ইউ শুড আস্ক ইয়োরসেলফ। আই এম রিয়েলি সরি, প্লিজ গিভ মি অ্যানাদার চান্স, অর্থাৎ আমি সত্যি খুব অনুতপ্ত, দয়া করে আমাকে আর একটা সুযোগ দাও। এখানে আই এম রিয়েলি সরি মানে আমি সত্যি খুব অনুতপ্ত, প্লিজ গিভ মি অর্থ দয়া করে আমাকে দাও, অ্যানাদার চান্স মানে আরও একটা সুযোগ। তাহলে আমি সত্যি খুব অনুতপ্ত, দয়া করে আমাকে আর একটা সুযোগ দাও, এটার ইংরেজি হবে আই এম রিয়েলি সরি, প্লিজ গিভ মি অ্যানাদার চান্স। আই হ্যাভ গিভেন ইউ সো মেনি চান্সেস, অর্থাৎ আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি। এখানে আই হ্যাভ গিভেন ইউ মানে আমি তোমাকে দিয়েছি, সো মেনি চান্সেস মানে অনেক সুযোগ, অর্থাৎ আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি, এটাকে ইংরেজিতে বলতে পারি আই হ্যাভ গিভেন ইউ সো মেনি চান্সেস। বাট ইউ ব্রোক মাই হার্ট, ইউ চিটেড মি, অর্থাৎ কিন্তু তুমি আমার হৃদয় ভেঙেছ, তুমি আমাকে ঠকিয়েছ। এখানে বাট মানে কিন্তু, ইউ মানে তুমি, ব্রোক মাই হার্ট অর্থাৎ আমার হৃদয় ভেঙেছ, চিটেড মানে ঠকানো, মি মানে আমাকে। তাহলে বলতে পারি কিন্তু তুমি আমার হৃদয় ভেঙেছ, তুমি আমাকে ঠকিয়েছ, এটার ইংরেজি হবে বাট ইউ ব্রোক মাই হার্ট, ইউ চিটেড মি। প্লিজ ফরগিভ মি, অর্থাৎ দয়া করে আমাকে ক্ষমা করে দাও। এখানে প্লিজ মানে দয়া করে, ফরগিভ মি মানে আমাকে ক্ষমা করে দাও। তাহলে দয়া করে আমাকে ক্ষমা করে দাও, এটার ইংরেজি হচ্ছে প্লিজ ফরগিভ মি। আই ডোন্ট ওয়ান্ট টু লুজ ইউ, ডোন্ট লিভ, অর্থাৎ আমি তোমাকে হারাতে চাই না, যেও না তুমি। এখানে আই ডোন্ট ওয়ান্ট মানে আমি চাই না, টু লুজ ইউ মানে তোমাকে হারাতে, ডোন্ট লিভ মানে যেও না। তাহলে আমি তোমাকে হারাতে চাই না, যেও না তুমি, এটার ইংরেজি হচ্ছে আই ডোন্ট ওয়ান্ট টু লুজ ইউ, ডোন্ট লিভ। আই নো ইউ ডোন্ট লাভ এনিমোর, প্লিজ লেট মি গো, অর্থাৎ আমি জানি তুমি আমাকে আর ভালোবাসো না, আমাকে যেতে দাও। এখানে আই নো মানে আমি জানি, ইউ মানে তুমি, ডোন্ট লাভ এনিমোর মানে আর ভালোবাসো না, প্লিজ লেট মি গো মানে আমাকে যেতে দাও। আমি জানি তুমি আমাকে আর ভালোবাসো না, আমাকে যেতে দাও, এটার ইংরেজি হবে আই নো ইউ ডোন্ট লাভ এনিমোর, প্লিজ লেট মি গো। আই স্টিল লাভ ইউ সো মাচ অ্যান্ড উইল অলওয়েজ, অর্থাৎ আমি এখনও তোমাকে অনেক ভালোবাসি এবং সবসময় বাসবো। এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, লাভ ইউ সো মাচ মানে তোমাকে অনেক ভালোবাসি, অ্যান্ড মানে এবং, অলওয়েজ মানে সবসময়। তাহলে বলতে পারি আই স্টিল লাভ ইউ সো মাচ অ্যান্ড উইল অলওয়েজ। ফরগেট মি, অর্থাৎ আমাকে ভুলে যাও। এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে। তাহলে বলতে পারি আমাকে ভুলে যাও, এটার ইংরেজি ফরগেট মি। আই ক্যান নেভার ফরগেট ইউ, অর্থাৎ আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না। এখানে আই ক্যান নেভার মানে আমি কখনোই পারবো না, ফরগেট ইউ মানে তোমাকে ভুলতে। তাহলে আমরা বলতে পারি আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না, এটার ইংরেজি হচ্ছে আই ক্যান নেভার ফরগেট ইউ। আই উইল বি ওয়েটিং ফর ইউ ফর এভার, অর্থাৎ আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। এখানে আই উইল বি ওয়েটিং মানে আমি অপেক্ষা করব, ফর ইউ মানে তোমার জন্য, ফর এভার মানে সারা জীবন। তাহলে বলতে পারি আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব, এটার ইংরেজি আই উইল বি ওয়েটিং ফর ইউ ফর এভার। মেবি দিস ইজ দ্য এন্ড অফ আওয়ার রিলেশনশিপ, অর্থাৎ মনে হয় আমাদের ভালোবাসা এখানেই সমাপ্তি। এইখানে মেবি মানে মনে হয়, দিস ইজ দ্য এন্ড অফ মানে এখানেই শেষ, আওয়ার রিলেশনশিপ অর্থাৎ আমাদের ভালোবাসা।
তাহলে বলতে পারি মনে হয় আমাদের ভালোবাসা এখানে সমাপ্তি। এটার ইংরেজি মেবি দিস ইজ দ্য এন্ড অফ আওয়ার রিলেশনশিপ। টেক কেয়ার অ্যান্ড বি হ্যাপি অর্থাৎ ভালো থেকো আর নিজের যত্ন নিও। এখানে টেক কেয়ার মানে যত্ন নেওয়া, বি হ্যাপি মানে ভালো থাকা। তাহলে ভালো থেকো আর নিজের যত্ন নিও এটার ইংরেজি হবে টেক কেয়ার অ্যান্ড বি হ্যাপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।